অন্ধকার, আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন। তবু টুটু ঠাকুমা রং ভালোবাসত। রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত, বোধ হয় বর্ষা এসে গেল। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিত, ফাগুন আসছে, পিচকিরিতে রং ছুটিয়ে। এমনি মনোরম একজোড়া চোখ ঠাকুমার। ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর, কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইতো, অশোকে কুড়ি ধরেছে ঠাকুমা, গন্ধ পাচ্ছি যেন আকাশে রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে। কৃষ্ণচূড়ার ডালে বসেছে পদভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাতো ঠাকুমাকে, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ঠাকুমা ভাসত চোখের জলে। আলোক ধারাতে চোখেও দেখলি না বাপ, দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না যামিনী রায়। নন্দু জেদ করত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে। সে না হয় দিলাম, রং দিবি কাকে? তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে। দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু। জায়েরা বলে, করেছ কি? পরজন্মে যে কানা হয়ে জন্মাবে। টুটু ঠাকুমার হাসিতে ছিলিক মারে রং বাক্সর পৃথিবী। তারপর অনেকগুলো দিনের পর নন্দু টুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতি রং। বলতে ভুলে গেছি, এখনো কে নন্দু বলে ডাকলে খুব রাগ করে।